শুক্রবারের সন্ধ্যাবেলা আমরা ছিন্নমস্তা থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা হওয়ার জন্য বেরিয়েছিলাম। এবার যেহেতু মোটামুটি রাত্রি 8টা মতো বেজে গেছে, রাত্রে খাওয়া দাওয়াটা ভেবেছি এখানে সেরে যাব। বেতাই থেকে পার করে সম্ভবত বেতাইয়ের আগেই এটা হবে লোকেশানটা আমি দিয়ে রাখবো। রেস্ট্রো ক্যাফে বলে কোনো একটা রেস্টুরেন্টে ঢুকছি আমরা। এটা হচ্ছে তার বাইরের পরিবেশ, অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। সাউথ বেতাইয়ের জিতপুর এটা তার লোকেশান। যেহেতু সন্ধ্যাবেলা 8টা বাজছে, ভিতরটা অনেকটাই ফাঁকা আছে এখনো। মেনুতে কি কাছে দেখে নিই। ইচ্ছা আছে রুটি খাওয়ার, অন্য কিছু খাবো না। বাটার চিকেন খুব ভালো, এটা অঙ্কুর কাছ থেকে শুনেছিলাম। বাদবাকি আমাদের মধ্যে যে ভেজ আছে সুবীরবাবু, তার জন্য কি অর্ডার হচ্ছে মুখস্থ করছে। ওর রেফারেন্সে মৌসুমিতে গিয়ে আলু পোস্ত পেয়েছিলাম, রাত্রে সম্ভবত পনিরও পেয়েছিলাম। আজকে দেখি কি অর্ডার দিচ্ছে, সেটাও আমরা পাবো। খাওয়া দাওয়া করে কতটা পেট ভরবে সেটা তো পরের কথা, ভিতরের যে অ্যাম্বিয়েন্স সেটা দেখে কিন্তু মন ভরছে। যদি আপনারা কোনো সময় এখানে আসেন, যেটা আমি বলছি মন ভরা ঘটনা, দেখবেন এবং অবশ্যই জানাবেন যে মন ভরছে কিনা। অ্যাকচুয়ালি যে লাইটটা আমি দেখছি, যে এলইডিটা, এর রিফ্লেকশনটা খুব সুন্দর, আর রাত্রিবেলাতে ক্যামেরাতে তার থেকে সুন্দর লাগছে, বেশি ভালো আসছে লাইটে, তো খুব ভালো লাগছে। অ্যাম্বিয়েন্সটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। আর ফাইনালি যেটা আমরা অর্ডার দিয়েছি সেটা হচ্ছে বাটার চিকেন 1 প্লেট, রুটি আসছে, তন্দুরি কিংবা নান কিছু একটা হবে, তার সঙ্গে পনিরের কিছু একটা আইটেম। তো এই 3টে অর্ডার দিয়েছি। একটু বসি, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ফিডব্যাক দিই, তারপর বাড়ির দিকে বেরোবো। এখানে আছে মকটেলের একটা কাউন্টার, এইগুলো হচ্ছে টোটাল টেবিল, অনেকগুলো টেবিল আছে। এটা হচ্ছে মেনু কার্ড এদের, খুব সুন্দর। আচ্ছা, টেবিলটাও সুন্দর, কিন্তু টেবিলের উপর একটা করে ম্যাট আছে, একটা করে এরকম ফুলদানি আছে, সস আছে, 3 জনের জন্য 3টে গ্লাস দিয়েছিল। এটা মেনু কার্ড, সব কিছুই যেমন সুন্দর, দামটাও কিন্তু সুন্দর, দামটাও খুব একটা কম না। মোটামুটি আমরা যে এলাকায় এসেছি, বেতাই তেহট্ট এলাকার তুলনায় যা মেনু কার্ডের দাম দেখছি একটু হলেও বেশি। যাই হোক, দামটা যদি বেশি আছে ঠিক আছে, খাবার দাবার যদি সেই লেভেলের হয় তাহলে দাম নিয়ে আমাদের অসুবিধা হবে না। তাহলে আমরা এবার খাওয়া দাওয়া করবো, খাবারটা অর্ডার দিয়েছি, তার আগে একটু মেনু কার্ডটা বলে নিই। মোটামুটি মুখস্থ করে নিয়েছি দাম। মাটন 4 পিসে 750 টাকা, 1 কেজি মাটনের দাম। যাই হোক, মাটন খাওয়ার কোনো ইচ্ছা নেই। আমরা যেখানে টেবিলে বসে আছি তার ঠিক উল্টো দিকে এখানে একটা বার্থডে সেলিব্রেশনের জায়গা করা আছে, হটস্পট আছে ওখানে একটা। এখানে কিন্তু একটা টিম এসছে যারা বার্থডে সেলিব্রেশনের জন্য অনেকক্ষণ থেকে হইচই করছে, অনেকেই আছে ওখানে। ভিডিওর মাধ্যমে তাকেও হ্যাপি বার্থডে, যার আজকে বার্থডে। আপনাদেরকে জানিয়ে দিই, আপনার জানার জন্য বলে দিই, এখানে যে বার্থডে সিস্টেম, এখানে খুব সুন্দর একটা স্টেজ আছে, আমি দেখাবো এরপরে, ওদের কাজটা শেষের দিকে হলে দেখাবো। সিস্টেমটা হচ্ছে এরকম, আপনারা এখানে এসে বার্থডে সেলিব্রেট করতেই পারেন। সেই ক্ষেত্রে যে স্টেজের যে ডেকোরেশন চার্জ, সেটা আপনাকে পেড করতে হবে। সেটা আপনার উপর ডিপেন্ড করবে কেমন ডেকোরেশন আপনি করতে চাইছেন, সেই অনুযায়ী ডিপেন্ডেবল টাকাটা সেই অনুযায়ী এরা চার্জ করবে। কেক আপনি বাইরে থেকে নিয়ে আসলে অ্যালাউ করবে। আর খাবার দাবার তো ঠিক আছে, খাবার দাবার অ্যাজ ইউজুয়াল আপনাকে তো এখানে খেতেই হবে। যদি এখানে না খান তাহলে এখানে সেলিব্রেট করার কী আছে। এখানকার খাবার খেতে হবে, কেক বাইরের অ্যালাউ করবে, আর ডেকোরেশনটা আপনি যেমন নেবেন তেমনভাবে এরা চার্জ নেবে। তো এইটা এদের বার্থডে সেলিব্রেট সিস্টেম। আপনারা কিন্তু ইচ্ছে করলে এখানে একবার আসতেও পারেন। খাবার দাবার টেবিলে চলে এসছে। প্লেন নন আমরা নিয়েছিলাম 3টে, এর সঙ্গে এটা আছে বাটার চিকেন। এখানে এসছে এটা হচ্ছে পনির টিক্কা মশলা। অ্যাকচুয়ালি কালারের দিক থেকে দেখতে গেলে পনির টিক্কা বাটার চিকেন অনেক একই কালার হয়েছে। টেস্টটা কেমন দেখার বিষয়। প্রথমে টেস্ট করব বাটার চিকেন দিয়ে। সুন্দর, সত্যিই ভালো। রসুনের একটা ফ্লেভার আছে যেটা একটু বেশি মনে হচ্ছে, বাদ বাকি ঠিক আছে, সুন্দর। এটা হচ্ছে চিকেনের পার্ট। চিকেনগুলো এরকমভাবে লম্বা লম্বা করে কাটা আছে, বলা বাহুল্য বোনলেস চিকেন। যেরকম লম্বা লম্বা করে স্লাইস করে কাটা আছে, এটা অনেকটা হচ্ছে
চিকেন কিমা যেমন হয় সেভাবে করা। ওর সঙ্গে বাটার দিয়ে গ্রেভি আছে, দেখতে পাওয়া যায় উপরে বাটারের কিছু এখানে পাওয়া যাচ্ছে, ভালো। এবার টেস্ট করবো হচ্ছে পনির টিক্কাটা। এটা হচ্ছে পনির টিক্কা। পনিরের পিসটা কিন্তু অনেক বড়, অনেকটা বড়। একটু পনির ভেঙে নেবো এখান থেকে। দুটোই নিয়ে নিয়েছি, দুটোর টেস্ট কিন্তু সিমিলার বলে মনে হচ্ছে, যেহেতু এখানে এটা ভেজ, এখানে রসুন নাই, রসুন পেঁয়াজের ফ্লেভারটা এখানে পাচ্ছি না, বাদ বাকি কিন্তু দুটো অনেকটা একই মনে হচ্ছে। পনিরটা কিন্তু ভালো, সফট। পনিরের যে আইটেমটা এসছে এর মধ্যে আমি একটা পেয়েছি হচ্ছে, এর মধ্যে পেয়েছি একটা হচ্ছে সুন্দর টমেটোর পিস, একটা পেয়েছি ক্যাপসিকাম। অ্যাকচুয়ালি এই ক্যাপসিকাম আর টমেটোর জন্যই কিন্তু গ্রেভির টেস্ট আরও সুন্দর হয়েছে। খাবার দাবার যদি রেটিং দিতে হয়, খাবার তো মোটামুটি 30% খেয়ে নিয়েছি, রেটিং যদি দিতেই হয় খাবার কিন্তু 10-এ 9 দিতেই হবে, খারাপ কিছু বলতে পারছি না। হ্যাঁ, দামের ব্যাপারটা যদি বলি, দামের ক্ষেত্রে একটু বেশি আছে, দামটা যদি আরেকটু কম হতো আমার মনে হয় সবথেকে বেশি ভালো হতো। দুটো জিনিসের ফিডব্যাক দিয়েছি, নানের ফিডব্যাক দেওয়া হয়নি। নানটা একটু ঠান্ডা হয়ে গেলো এখন, নানটা কিন্তু সফট ছিল গরম অবস্থায়। যদি লক্ষ্য করেন দেখতে পাবেন নানের উপরে কিন্তু এরকমভাবে তিল দেওয়া আছে, ভালো, ইউনিক। কিছু কিছু জিনিস ইউনিক দেখছি, তার মধ্যে এই তিলটা ইউনিক। এবং চেটে পুটে খাচ্ছি একদম। দেখবেন বাড়িতে যদি খাওয়া কিছু ভালো হয়, চেটে খেতে ইচ্ছা করে, এটাও ইচ্ছে করছে। তাহলে বুঝে নেন কেমন খাবার, ভালো কতবার বলবো, সত্যিই ভালো। সব আইটেম শেষের দিকে, গ্রেভি একটু পড়ে আছে, এখানে শেষ। শুধু একটু সস নিয়েছে সঙ্গে আবার, আর আমার লাস্ট রুটি চলছে। আর বেশি বকবক করবো না, খেয়ে নিই, বাকিটুকু খেয়ে তারপরে আসছি। পুরো সাদা। যখন ভিডিওটা মা দেখবে যে এরকমভাবে চেটে পুটে, হাত চেটে আঙুল চেটে খাচ্ছি, যখন ভিডিওটা মা দেখবে জানি তার ফিডব্যাক কী হবে, সেটা আমি আর ব্যাখ্যা করছি না। যারা বাড়িতে খান না, বাইরে সেরকম খান, মা কীভাবে বকে সকলেই জানেন, আমাকে সেভাবে বকবে। আসলে বাড়ির ভালো খাবার তো পছন্দ হয় না, আর বাইরে এসে এই গ্রেভি, এই ভেজাল, এই ওই চেটে পুটে খাচ্ছি। তো যাই হোক, বাড়ি গিয়ে বকা খাবো ঠিক আছে, এখন কিন্তু পরিষ্কার করে খেয়ে নিয়েছি। এখানে কিছু আর করার নাই, খাওয়া দাওয়া হলো, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। যাওয়ার সময় সামনের যে ডেকোরেশনটা আছে বার্থডের, ওখানে যে ডেকোরেশনটা আছে ওটাকে একবার দেখে যাব। খাবার দাবার তো হয়ে গেল, এবার বিল দেওয়ার পালা। তার আগে চলে এসছে এরকম একটা প্লেটে, না এটা মৌরি না, চিনি, আর এটা একটা মৌরি। আর যে বিল এসছে, এত কিছু ভালো ভালো বলছিলাম, ক টাকা বিল এসছে দেখতে হবে, 600 টাকা বিল এসছে মোটামুটি। এরকম আইডিয়াই করছিলাম যে এরকম একটা বিল আসবে, বিলটা আমরা পেমেন্ট করে দিই। একবার দেখে নিই এখানে যে বার্থডের ডেকোরেশনটা আছে সেটা কীরকম। এই পেছনে এটাই হচ্ছে ডেকোরেশন, যেটা 1000 টাকার এটা করেছে। যদি আপনাদের কোনো সময় বার্থডে সেলিব্রেশন কোনো ব্যাপার থাকে, আপনারা কিন্তু এখানে আসতেই পারেন এবং 1000 টাকা যেটা খরচা করছে সেটা দিয়ে এখানে খাওয়া দাওয়া করে যেতে পারেন। খাবার দাবার এদের খুব সুন্দর, ভালো, এটুকু বলতেই হবে। খাবার দাবার শেষ, এখন বাজলো প্রায় রাত্রি 8টার কাছাকাছি হবে, 8:30 হবে। আর কিছু করার নেই, শীতের রাত্রি, বাড়ি ফিরতে হবে। এখান থেকে আমাদের বাড়ির দূরত্ব মোটামুটি 30 কিলোমিটার হবে, 1 ঘন্টা সময় লেগে যাবে রাত্রিবেলা। কুয়াশা হালকা আছে। নর্মালি আমার চ্যানেলে আমি বাইরে যাওয়ার ভিডিও কিংবা বিভিন্ন ট্রাভেল ভিডিও পোস্ট করে থাকি। আজকে যেহেতু বাড়ির পাশেই একটা মেলা, অর্থাৎ ছিন্নমস্তার মেলায় এসেছিলাম, তারপরে বাড়ি যাওয়ার সময় এই রাস্তায় খেয়ে গেলাম। এই খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে আজকের ভিডিও শেষ হচ্ছে। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সঙ্গে থাকবেন। আর যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। একই সঙ্গে সাবস্ক্রাইব পাশে যে বেল আইকনটা আছে সেটাকে ক্লিক করে রাখবেন। সেক্ষেত্রে যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেতে থাকবেন। তাহলে আজকে ভিডিও এখানেই শেষ। ভিডিও দেখার জন্য ধন্যবাদ, টাটা।